ভাবা যায় একটি জীবন্ত অক্টোপাস চিবানোর আগেই নড়াচড়া করছে মুখের ভেতর। চীনের কিছু রেস্টুরেন্টে এক ধরনের খাবার পরিবেশন করা হয় যেটা পশ্চিমা দুনিয়ায় এক কথায় ভয়ঙ্কর। তবে শুধু চীন নয়, কোরিয়া, জাপান, স্পেন, পর্তুগাল, গ্রিস এবং ইতালিতেও এই খাবার জনপ্রিয়। এই খাবারের নাম সান্নাক্সি, যেখানে ছোট ছোট অক্টোপাস জীবন্ত অবস্থায় খাওয়া হয়। চটচটে সুরগুলো মুখে ঢোকার পরেও এরা নড়াচড়া করে, আর তাই অনেক সময় গিলতে গিয়ে মানুষের গলায় আটকে যায়। এই খাবারকে অনেকে মনে করেন অ্যাডভেঞ্চার বা সাহসিকতার প্রমাণ। তবে পশুপ্রেমীরা বলছেন এটা নিষ্ঠুরতা, কষ্ট দিয়ে খাওয়া কোনো খাবার হতে পারে না।